আসসালামু আলাইকুম। স্পাইস আপ বাই খুশিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি নাস্তার আয়োজনের জন্য একটা ফাস্টফুড আইটেম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ২ ধরনের খুব সহজের চিকেন স্যান্ডউইচ রেসিপি। আমি এখানে একটা সম্পূর্ণ চিকেন ব্রেস্ট অল্প পরিমাণে আদা, রসুন আর সামান্য পরিমাণে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এতে দিয়ে দিয়েছি 1/2 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ। এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি প্রায় 1 চা চামচ পরিমাণে তেলে হালকাভাবে ভেজে নিয়েছি, যেন পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। স্যান্ডউইচে কাঁচা পেঁয়াজটা কিন্তু ভালো লাগে না, তাই পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলে টেস্টটা আরও ভালো লাগে। আর এতে দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার না থাকলে এটা স্কিপ করে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের টমেটো সস। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুনের মতো মাস্টার্ড সস। মাস্টার্ড সস হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের শসা কুচি করে কাটা। শসাটা কাটার পর আমি হাত দিয়ে চিপে পানি ফেলে নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি মায়োনেজ। মায়োনেজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে প্রায় 1/3 কাপ পরিমাণের মতো মায়োনেজ দিয়ে নিচ্ছি। মায়োনেজের পরিমাণটা কম হলে কিন্তু ভিতরের ফিলিংটা ড্রাই লাগবে। সেই সাথে দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো চিনি। শসাটা কাটার পর আমি পানিটা চিপে ফেলে নিয়েছিলাম, কারণ এই ফিলিংয়ে যখন লবণ দিব তখন যেন শসা তার এক্সট্রা পানিটা না ছাড়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের টেস্টি সল্ট। এরপর আবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এখন চারপাশে ব্রেডের ব্রাউন সাইডটা কেটে নেব। চারপাশটা কাটা হয়ে গেলে এখন চিকেনের যে ফিলিংটা রেডি করে রেখেছিলাম এটা এখন ভালোভাবে পাউরুটির মাঝে দিয়ে দিব। এরপর অপর আরেকটা পিস নিয়ে হালকা হাতে একটু চেপে দিলেই হয়ে গেল রেডি। আর আরেকটা যেটা, তার জন্য আমি অল্প পরিমাণে তেল বা বাটারে এটা 2 পাশ হালকা ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে। পাউরুটির সাইজটা একটু ছোট ছিল, আমি আর এটার চারপাশে ব্রাউন সাইডটা কেটে নেইনি। যদি তীব্র গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেই ক্ষেত্রে তেল বা বাটার দিয়ে না ভেজে মাছ থেকে কেটে পরিবেশন করতে পারবেন। তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন স্যান্ডউইচ ঝটপট রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।